ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিকা অফিসিয়াল। তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আজকে আমি করব সিজনিং চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা কমেন্ট করেছে আমার একটা বন্ধু। তো এই বন্ধুটা চ্যালেঞ্জ করতে বলেছে 15 মিনিটে। তো আগের দিনকে একদিনে কমেন্ট করেছে 50টা সিজনিং, আর আজকে করেছে 15 মিনিটে। তো ভিডিওটা করব। আরও অনেক কটা চ্যালেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করেছে, সেইগুলো না করতে পারছি না, বাট করব। এই চ্যালেঞ্জটা আপলোড করার পরে করব এই রিকোয়েস্টগুলো একটা একটা করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চলো তো ভিডিওটা শুরু করব। ফোনটা এখানে রাখি। আজকে বাইরে আজকে বৃষ্টি হচ্ছে। এখন বাজে 9:46। তো এখন বৃষ্টি হচ্ছে, বের করে যেতে পারবো না। আর একজনও কমেন্ট করেছে সিজনিংটা একটু আলাদা, যেমন আমি হাঁটাচলা করবো আর সিজনিং করবো, আমি ওইভাবে তো করি, কিন্তু এখন যেহেতু বৃষ্টি পড়ছে তাই আর ওখানে ছাড়ে যেতে পারবো না। তো চলো শুরু করা যাক। আজকে দেখো এটা নিয়েছে এই গাড়িটা। তো এরপরে কাগজ, কটন বা সব কিছু নেবো। এটাতে ফার্স্ট শুরু করি। এটা আমি ফার্স্ট ইউজ করছি, দেখি এটা কেমন হয়। আজকাল গোড়া টোড়া ঝামেলা নিয়ে আছে, টাইম দেখলেই হবে। গুনতে গেলে একটু প্রবলেম, একটা করে দাগ দাও, মন থাকে না, এডিট করতে গেলেও সমস্যা। সকালবেলায় খাওয়া দাওয়া করেছে, আমার মনে হচ্ছে দুটো উঠে আসবে এমন হচ্ছে। পেপার আর কাগজের প্রয়োজন পড়বে না মনে হচ্ছে, এটাই বিশাল কাজ হচ্ছে। বাহ, খুব পাওয়ারফুল। তোমরা আমার সব থেকে বেশি ওই সিজনিং ভিডিওগুলো, এয়ার পিকিংগুলো আগে খুব ভিউজ হতো, এখন বর্তমানে হচ্ছে না, কিন্তু সিজনিং, তারপরে ব্রাশিং চ্যালেঞ্জ, এই ভিডিও দুটোই আমি সব থেকে বেশি ভালোবাসা পাচ্ছি। তাহলে তোমরাই বলো আমি কোনটা করবো? আমার যেখানে যেখানে সবাই দেখছে সেটাই তো আমার করা উচিত না। আর এই সব আর একটা চ্যালেঞ্জের নাম বলছে, ওগুলো করার মতো আমার নিজেরই ইচ্ছা করে না, তাহলে আমি কী করে করবো? এতটা খারাপ লাগে আমার ওসব ভিডিও, তো আমারই ঘৃণা করে, তাহলে লোকে দেখে কী বলবে? ওর জন্য আমি ওই ভিডিওগুলো করতে চাইছি না। তোমরা অন্য কিছু বলো, সেগুলো করা যায়, কিন্তু ওই চ্যালেঞ্জগুলো আমার পক্ষে করা সম্ভব নয়। নোজ ব্লোয়িং, ওগুলো আমার একটু পছন্দ, করা যায় না।
সাহায্য হচ্ছে। আমার 50টা সিজনিংয়ের দিনও হয়তো আমার এতটা হয়নি আজকে যেমন হচ্ছে। পেটে যাচ্ছে ফেরিং। দু 4 মিনিট তো হয়ে গেছে। হলো 10 মিনিট করতে হবে। একটু লেট করে হচ্ছে। দাঁড়িয়ে না হাঁপিয়ে গেছে, তাই একটু বসে নিলাম। কটা? ও এখানে তো গুনতে হবে না, না ওই 15 মিনিট তো 7 মিনিট মোটামুটি হয়ে গেছে আশা করি। তো এখনো 3, 10, 8 মিনিট করতে হবে। 8 মিনিট। বাবা হাচ্চা করে জীবনটা বরবাদ হয়ে গেল। এটা কি জানো? এটা এই খিল, আর চোখ লাল হয়ে যাবে। আর একটু ভালো করে বসে নিলাম।
বাবা একটু রেস্ট নি, না আমি কী করে বাজবো। না আর রেস্ট নিব না, এবার শুধু সিজনিং হবে। বেশি আসে চোখ দুটো দেখো। আমার চোখ দুটো দেখো। হসতে না আজকের মতো এখানে শেষ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করুন, আজে বাজে কমেন্ট না, এইরকম চ্যালেঞ্জ এরকম কিছু। আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেলটাকে এই তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব তো একবারই করা যায় না, ঠিক আছে। কমেন্ট করা যায় 100টা দরকার নেই, একটা করলেই অনেক। তো চলো আজকে টাটা, বাই।